हाय गाइज बंधुरा आज के पार्टिकुलर भिडियोते तुम्हारे साथ आलोचना करब। देखो पीएससी वेस्ट बेंगल जे पीएससी वेस्ट बेंगल पीएससी जेई जे एग्जाम होबे आगे मासे सेटा किन्तु आर बेशी समय नहीं। तार जे डेटटा दिए कत 14 मे ताई ना 14 मे 2023। तो एर जे एडमिट कार्ड डाउनलोडेर समय कबे ना 17 तारीख थेके एडमिट कार्ड छाड़बे एमनटाई मानी आमी सूत्रेर मार्फते किन्तु जानते पेरेछि। ठीक है तो 17 तारीख थेके किन्तु एडमिट कार्ड आपलोड करा शुरू हो जाबे। एर माने किन्तु 14 तारीख परीक्षा होवार सम्भावनाटा किन्तु खुबी प्रबल रयेछे आर कि। तो देखो से ही सापेक्षे किछुजनेर कमेंट आमार कमेंट सेक्शने एसे तोमरा गिये देखते पारो कमेंटा कि। देखो कमेंटा एसे जे दादा ये कम समयेर मध्ये जे प्रिभियास इयार कोश्चनगुलो रयेछे वही प्रिभियस इयर कोश्चनगुलो कीभावे पढ़ाशुना करब। तो से ही रिलेटेड हमें 4 प्रश्न नहीं मात्र 4 प्रश्न वही 4 प्रश्न कीभावे पढ़ाशुना करते हैं जे तार धाँचगुलो पढ़ाशुनार टीप्स कीरकम से सम्पर्के डिटेल्से आमरा आलोचना करब। तो चलो बेशी कथा बोलबो ना ठीक है क्लासटाके शुरू करा जाक। तो सर्वप्रथम 1 नम्बर जो प्रश्न आज के जो 4 प्रश्न नहीं सबगुलो किन्तु प्रिभियस इयारेर प्रश्न। ठीक है देखो 1 नम्बर प्रश्न कि बोलछे 1 नम्बर प्रश्न बोलछे द डिफरेंशियल सेटलमेंट। ताले आमादेर एखाने प्रश्नटा की थेके दिएछे सेटलमेंट थेके प्रश्नटा दिएछे। ठीक आछे तो दाड़ो कालीटा एकटु चेंज करे नि लालटा देखि। हाँ देखो डिफरेंशियल सेटलमेंट थेके प्रश्न दिएछे। ठीक आछे एखन दे डिफरेंशियल सेटलमेंट ए माने सेटलमेंट चैप्टर थेके प्रश्न। तो एखाने आमादेर पुरो प्रश्नटाके पढ़ी द डिफरेंशियल सेटलमेंट इन केस अफ फाउंडेशन अफ सैंडी सॉयल। ताले डिफरेंशियल सेटलमेंटर क्षेत्र में फाउंडेशन जो है तर सैंडी सॉयल जदि शुड नॉट एक्जिस्ट ना करे ताले तार जे वैल्यूटा कत सेटा जिज्ञेस करछे। किन्तु एई देखो सैंडी सॉयल क्षेत्र में तार जे डेटा ओईटा जानते गेले आमाके सर्वप्रथम जानते हबे कि सेटलमेंट सम्पर्के ठीक है सेटलमेंट सम्पर्के जानते हबे कत रकमेर फाउंडेशन रयेछे सेटा जानते हबे एबं सेई फाउंडेशनेर मध्ये सैंडी सॉयलेर वैल्यूटा कत सेटा आमरा जानबो। तो देखो ताहले एखान थेके कि कि पढ़ते हबे सर्वप्रथम देखो आमी सब नोटेर आकारे लिखे रेखेछि जाते तोमादेरके बोझाते सुविधे हय बा भिडियोटा जाते लेंदी ना हय। तोमरा तो जानो आमार ओई आईपैडटा खराब हये गेछे ताई माने ग्राफिक्स पैड सरी ग्राफिक्स पैड तो आमी लिखे लिखे कराते पारछि ना ताई देखते पाच्छो तोमरा एकटा स्टाइलिश पेन रयेछे। तो एइटार सापेक्षे कराछि ओटा आमी अमेजने अर्डार करेछि ओटा चले एले किन्तु खूब इजी भावे लिखे लिखे जेभावे करातम ओइभावे किन्तु कराबो। ठीक आछे तो देखो एखाने कि बोलछे देखो जे सेटलमेंट। ठीक आछे एखाने किन्तु आमी हेडिंग दियेछि कि सेटलमेंट। ठीक है सेटलमेंट कई प्रकार है देखो ना देखो एक टोटल सेटलमेंट जेटा के आइसोलेटेड फाउंडेशन बोले देखी और एक राफ्ट फाउंडेशन और एक डिफरेंशियल फाउंडेशन। तो ये देखो टोटल आइसोलेटेड। ठीक है ये आर दूरकम भागे भाग कर दूरकम भागे भाग कर एक हे कि क्ले और एक हे कि सैंड। तेल टोटल आइसोलेटेड जेटा तर जे क्लेर भैल्यू कत ना तर क्लेर भैल्यू हो कत 65 mm और सैंडर हो कत 40 mm मैं 40 mm 65-40। ठीक है आर देखो राफ्टर क्षेत्र ये राफ्टर क्षेत्र में जो भैल्यूटा से क्षेत्र में क्योंकि ये दुभागे भाग कर एक ना एक कि क्ले और एक सैंड। देखो टोटाल आइसोलेटेड क्षेत्र दोटो भागे भाग कर क्ले दिए सैंड दिए क्ले 65 सैंड 40 किंतु राफ्टर क्षेत्र देखो कि हो गए क्ले हे कत 65-100 और सैंड हे कत 40-65। ये डेटागुलो किंतु तुम्हारे भलोक मने रखते हैं बुझे नीते हैं सिकुएन्स अनुजाई मने रखते हैं। ठीक है तपर देखो डिफरेंशियल जो फाउंडेशन से क्षेत्र में तीनटे दोटो भागे भाग कर एक कि क्ले और एक सैंड। तो क्लेर जो भैल्यू से क्षेत्र में कत ना 40 mm क्लेर भैल्यू और सैंडर हे कत 25 mm होच्छे तार भैल्यू। तो ये तीनटे टोटाल राफ फाउंडेशन डिफरेंशियल फाउंडेशन ये भैल्यूगुलो बोल्लाम क्ले और सैंड एगुलो किन्तु तोमादेर मने रखते हबे। एखान थेके किन्तु एकटा प्रश्न किन्तु आसबे एखान थेके किन्तु एकटा प्रश्न आसबे। ठीक आछे एटा खूबी भेरी भेरी इम्पर्टेंट। ठीक आछे चलो एरपरे होच्छे देखो नीचे আমি একটা চার্ট এখানে বানিয়েছি এই চার্টটা তোমরা দেখতে পাচ্ছ এই চার্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কি চার্টটা বলেছে না দেখো সর্বপ্রথম উপরে যে আমি সারাউন্ডিংটা দিয়েছি সেটা হচ্ছে কোহেসিভ সয়েল।
আচ্ছা এই যে কোহেসিভ সয়েল, কোহেসিভ বলতে কোনটাকে বলা হচ্ছে? ক্লে সয়েলটাকে বলা হচ্ছে। আর নন কোহেসিভ বলতে কোনটাকে বলা বোঝানো হয়েছে? স্যান্ডকে বোঝানো হয়েছে। তাহলে দেখো এদিকে রয়েছে টোটাল সেটেলমেন্ট, কি রয়েছে টোটাল সেটেলমেন্টের মধ্যে টোটাল সেটেলমেন্ট, ডিফারেনশিয়াল সেটেলমেন্ট, আর একটা হচ্ছে রাফট। মানে উপরে যে তিনটে আমরা পড়লাম, টোটাল বা আইসোলেটেড, রাফট আর ডিফারেনশিয়াল, সেইটাকে এখানে চার্টের আকারে আমি বানিয়ে দিয়েছি। ঠিক আছে, মানে মনে রাখার সুবিধা তো কীভাবে তুমি মনে রাখবে? দেখো দু রকমভাবে ক্লে আর স্যান্ড দুটো, তো ক্লে হচ্ছে কি কোহেসিভ সয়েল, আর স্যান্ড হচ্ছে কি নন কোহেসিভ সয়েল। তাহলে দেখো টোটাল সেটেলমেন্টের ক্ষেত্রে কোহেসিভ সয়েল মানে ক্লে সয়েলের ভ্যালু কত, না সেটা হচ্ছে কত 65, আর নন কোহেসিভ সয়েল স্যান্ড মানে সেটা টোটাল সেটেলমেন্টের ক্ষেত্রে যে নন কোহেসিভ সয়েল সেটা তার স্যান্ডের ভ্যালু কত, স্যান্ডের ভ্যালু হচ্ছে কত 40। ঠিক আছে, আবার দেখো দ্বিতীয়ত সেটা হচ্ছে কি ডিফারেনশিয়াল সেটেলমেন্ট। ডিফারেনশিয়ালের ক্ষেত্রে যদি কোহেসিভ সয়েল বলে তাহলে ক্লেকে বোঝানো হচ্ছে, তাহলে ক্লের ভ্যালু কত হয়ে যাবে 45, আর নন কোহেসিভ বলতে স্যান্ডকে বোঝানো হয়েছে তাহলে তার ভ্যালুটা কত হয়ে যাবে 25। আবার দেখো রাফট, তারপরে তিন নম্বর পয়েন্ট রয়েছে রাফট। রাফটের ক্ষেত্রে কোহেসিভ সয়েল মানে ক্লে তার ভ্যালু কত 65 থেকে 100, আর নন কোহেসিভ সয়েল মানে স্যান্ড তার যে ভ্যালুটা হচ্ছে কত 40 থেকে 45, আর যদি রাফট ফাউন্ডেশন বলে দেয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে 65 থেকে 100। তাহলে প্রশ্নতে আমাদের কি রয়েছে? দেখো প্রশ্ন যেটা রয়েছে, প্রশ্নতে বলেছে কি এই ডিফারেনশিয়াল সেটেলমেন্টের কথা জিজ্ঞেস করেছে, এই যে ডিফারেনশিয়াল সেটেলমেন্ট এর কথা কিন্তু জিজ্ঞেস করছে। তাহলে ডিফারেনশিয়াল সেটেলমেন্টের উত্তরটা জানতে গেলে তার সারাউন্ডিং কতগুলো জিনিস এখানটায় আমরা বুঝলাম বা জানলাম সেটা তোমরা চিন্তা করতে পেরেছো। তাহলে দেখো ডিফারেনশিয়াল সেটেলমেন্টের ক্ষেত্রে স্যান্ডি সল বলে দিয়েছে, তাহলে ডিফারেনশিয়াল সেটেলমেন্টের ক্ষেত্রে যে স্যান্ড, স্যান্ডের ভ্যালু কত 25, তাহলে উত্তরে আমাদের কী হয়ে যাবে 25। তো এইভাবে পড়াশোনা করতে হবে প্রিভিয়াস ইয়ারগুলোকে। এইভাবে যদি তোমরা যদি পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু 100% চাকরি পাওয়া থেকে তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। তাহলে দেখো এখানে কি বলে দিয়েছে, দেখো এখানে তোমার এই যে সেটেলমেন্টের কী হচ্ছে ডিফারেনশিয়াল সেটেলমেন্ট থেকে বলে দিয়েছে কিটা না স্যান্ডি সয়েল। আচ্ছা স্যান্ডি সয়েলের ভ্যালু তাহলে কত হয়ে যাবে 25, তাহলে এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এখানে দেখো আমি এই লিখে রেখেছি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি, এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এইভাবে পড়াশোনা করতে হবে। আরও তিনটে প্রশ্ন তার সারাউন্ডিং কী কী হয় সেগুলো তোমাদেরকে হাতে শেয়ার করে দিচ্ছি। দেখো দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা, দ্বিতীয় নম্বর প্রশ্ন কী বলছে দেখো, এ সিম্পল সাপোর্টেড বিম, এটা স্ট্রেংথ অফ মেটেরিয়ালের প্রশ্ন। ঠিক আছে, কিসের প্রশ্ন? স্ট্রেংথ অফ মেটেরিয়াল, সোম যেটাকে আমরা বলি, স্ট্রেংথ অফ মেটেরিয়াল। তাহলে দেখো এ সিম্পল সাপোর্টেড বিম বলে দিচ্ছে, একটা কি সিম্পল সাপোর্টেড বিম। ঠিক আছে, অব লেন্থ, তার লেন্থ কত বলে দিচ্ছে এল, ইজ উইথ অফ টোটাল, টোটাল মানে এই যে সিম্পল সাপোর্টেডের উপরে কী রয়েছে ইউডিয়াল রয়েছে। ঠিক আছে, যেটাকে ডব্লু অ্যান্ড ম্যাক্সিমাম ডিফ্লেকশান, এর কী হচ্ছে না ডিফ্লেকশানটা, বিমের যে ডিফ্লেকশান কত আসবে সেটা আমাদেরকে বলে মানে বের করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা কী কী জানবো, একটা সিম্পল প্রশ্নতে বলেছি একটা সিম্পল সাপোর্টেড বিম রয়েছে, ওই সিম্পল সাপোর্টেড বিমের উপরে ইউডিয়াল দেওয়া রয়েছে, তাহলে তার ডিফ্লেকশান কত হবে আমরা পড়েছিলাম, ওই যে ডিফ্লেকশান আর স্লোপ অলরেডি ক্লাস সোমের যখন যে কটা পার্ট করিয়েছি ওখানে কিন্তু এটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি, তবু এখানটা আর একবার করে দেবো। এখানে এ বি সি ডি তোমার রয়েছে, ঠিক আছে, তাহলে এখানটায় মনে রাখো সিম্পল সাপোর্টেড বিমের উপরে রয়েছে ইউডিয়াল, তার ডিফ্লেকশান কত হবে সেটা বের করতে হবে। চলো কী কী এখান থেকে পড়াশোনা করতে হবে, এখানে দেখো আমাদের সর্বপ্রথম আমরা জানবো টাইপ অফ বিম, আর একদিকে কি লিখেছি স্লোপ, আর একদিকে রয়েছে ডিফ্লেকশান। তো এই যে টাইপ অফ বিম, টাইপ অফ বিমের মধ্যে আমরা পাঁচ রকমের আমি টাইপ এখানটায় দিয়ে রেখেছি। সর্বপ্রথম এক নম্বরে যেটা হচ্ছে কি বলতো, যে একটা ক্যান্টিলিভার বিম রয়েছে, এই একটা ক্যান্টিলিভার বিম রয়েছে, এর এই দিক থেকে এইভাবে মুভমেন্ট আসছে, এম হচ্ছে তার মুভমেন্ট, যদি আসে তাহলে তার ক্ষেত্রে স্লোপের ভ্যালু কত হবে আর ডিফ্লেকশানের ভ্যালু কত হবে। যদি শুধুমাত্র মুভমেন্ট আসে, কোনো পয়েন্ট লোড দেওয়া নেই, শুধু মুভমেন্ট আসছে, তাহলে সেক্ষেত্রে ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে তার যে স্লোপের ভ্যালু হয়ে যাবে সেটা হচ্ছে কত এম এল বাই ইআই, আর ডিফ্লেকশানের ভ্যালু হয়ে যাবে কত এম এল স্কোয়ার বাই টু ইআই। এটুকু ক্লিয়ার। এরপর সেকেন্ডে দেখো কী বলেছে, ওই একই বিম রয়েছে তার উপর কী রয়েছে না পয়েন্ট লোড ডব্লু আসছে, ক্যান্টিলিভার রয়েছে তার উপরে পয়েন্ট লোড আসছে, এই যে পয়েন্ট লোডটা আসবে, পয়েন্ট লোড দিয়েছে পুরো ইয়েন্ডে, তাহলে তার ক্ষেত্রে যে স্লোপের ভ্যালু কত হয়ে যাবে ডব্লু এল স্কোয়ার বাই টু এ ইআই, আর ডিফ্লেকশান হবে কত ডব্লু এল টু দি বার কিউ বাই সিক্স ইআই। দেখো স্লোপের ক্ষেত্রে স্কোয়ার এলো, আর ডিফ্লেকশানের ক্ষেত্রে ডব্লু এল টু দি বার কিউ এসছে, মনে রাখো। এর পরে আরও ধাঁচ আসবে,
ঠিক আছে। এইরকমভাবে সারাউন্ডিংয়ে আমিও মনে রেখেছি, তোমাদেরও কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। চলো আবার দেখো, ওই আবার দেখো সেই একই ধরনের ক্যান্টিলিভার বিম রয়েছে, কিন্তু তার উপরে আমরা কী করেছি, ইউডিয়াল চাপিয়ে দিয়েছি, এবং সেই যে ইউডিয়ালের ইয়েটা লোডটা কত, ডব্লু লোড ইউডিয়াল আমরা চাপিয়েছি। তাহলে তার ক্ষেত্রে যে স্লোপের ভ্যালুটা হবে সেটা দেখো, এখানে স্লোপের ক্ষেত্রে কিউ এসছে আর ডিফ্লেকশনের ক্ষেত্রে ফোর চলে এসছে, 2^4। তাহলে দেখো কি এর স্লোপ কত হয়ে যাবে, যদি ক্যান্টিলিভার বিমের উপরে যদি ইউডিয়াল চাপিয়ে দিই তাহলে তার যে স্লোপের ভ্যালু আসবে ডব্লু এল 2^6EI, আর ডিফ্লেকশান হবে কত, ডব্লু এল 2^4/8EI। ওকে চলো এরপর হচ্ছে কি, চার নম্বর বলছে দেখো, সিম্পল সাপোর্টেড বিম রয়েছে, শুধুমাত্র সিম্পল সাপোর্টেড বিম যার উপর থেকে একটা পয়েন্ট লোড ডব্লু দিয়েছে, ঠিক আছে। তার ক্ষেত্রে যে স্লোপের ভ্যালু হয়ে যাবে কত, ডব্লু এল 2^16EI, আর ডিফ্লেকশানের ভ্যালু হয়ে যাবে কত, ডব্লু এল 2^48EI। চলো এরপর হচ্ছে কি, পাঁচ নম্বর কী বলছে দেখো, সিম্পল সাপোর্টেড বিম রয়েছে এবং তার উপরে কিন্তু ইউডিয়াল রয়েছে, যেটা আমাদের প্রশ্নতে রয়েছে, সিম্পল সাপোর্টেড বিম তার উপরে ইউডিয়াল, তাহলে তার ডিফ্লেকশান কত হবে। তো আগে স্লোপের সম্পর্কে জেনে নেবো, স্লোপটা কত হয়ে যায়, ডব্লু এল 2^24EI, আর ডিফ্লেকশান কত হয়ে যাচ্ছে, ডব্লু এল 5W L^4/384EI। তাহলে এখানটায় আমাদের যে উত্তরটা হয়ে যাবে কি না, ফাইভ ডব্লু এল টু দি পাওয়ার ফোর বাই 384EI, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো চলো এবারে অপশানগুলোতে কী কী রয়েছে দেখা যাক। অপশানে রয়েছে দেখো, এতে রয়েছে কি, ডব্লু এল টু দেওয়ার কিউ বাই 48EI, এটা তো হবে না, কালারটা চেঞ্জ করি, এটা তো হবে না। তা বি কী বলেছে দেখো, 5W L^3/384EI, তাহলে এইটা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে বি হয়ে গেল কত, বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। এবারে বন্ধুরা তোমরা বুঝতে পারছো কীভাবে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে। দুটো প্রশ্ন অলরেডি তোমাদের সাথে ডিসকাস করলাম, কীভাবে সারাউন্ডিং থেকে পড়াশোনা করতে হচ্ছে, কিছুটা হলেও তোমাদের কিন্তু আন্দাজ এসছে। আরও দুটো প্রশ্ন রয়েছে, সেটাও তোমাদেরকে বোঝাবো, তাহলে তোমরা তোমাদের কী হবে আরওটা কিছুটা ইম্প্রুভ হবে, আরওটা তোমাদের কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার হবে। চলো তিন নম্বর কী বলছে দেখো, দু নম্বর হয়ে গেল, তিন নম্বর বলছে এ মেন, আচ্ছা আগেরটা যেটা ছিল সেটা হয়ে গেছে, কিসের প্রশ্ন ছিল বলো তো, স্ট্রেংথ অফ মেটেরিয়াল। আর এখন যেটা করাবো এটা হচ্ছে বিএমসি থেকে প্রশ্ন, কিসের থেকে না, বিএমসি, কিছু কিছু সাবজেক্ট থেকে এক একটা করে প্রশ্ন মানে তুলে নিয়েছি, যে পড়ার ক্যাপাসিটিটা কী, কীভাবে পড়বে সেই সাপেক্ষে, ঠিক আছে। দেখো তিন নম্বর কী বলছে, দ্য মেন ইনগ্রিডিয়েন্ট জিজ্ঞেস করেছে, কার মেন ইনগ্রিডিয়েন্ট, না অফ এ গুড কোয়ালিটি অফ ব্রিক, ব্রিকের মেন ইনগ্রিডিয়েন্টের সম্পর্কে জিজ্ঞেস করছে। আর্থ ইজ, তাহলে দ্য মেন ইনগ্রিডিয়েন্ট অফ এ গুড কোয়ালিটি ব্রিক আর্থ ইজ, অপশান এ বলেছে ম্যাগনেসিয়া, বি বলেছে সিলিকা, সি বলছে লাইম, আর ডি বলেছে কি, অ্যালুমিনিয়াম। তাহলে এখান থেকে আমরা কী কী পড়বো, এখানে ব্রিক থেকে প্রশ্ন, তাহলে দেখো ব্রিক থেকে যখন প্রশ্ন এসছে তখন আমাদের কী কী পড়তে হবে দেখো। সর্বপ্রথম আমরা জানবো এ বি সি তিনটে পয়েন্ট, ঠিক আছে, এই টিপসটা কিন্তু মনে রাখো। একটা পয়েন্ট কী হচ্ছে এ, দ্বিতীয়ত হচ্ছে বি, তৃতীয়ত হচ্ছে কি সি। এ মানে কি, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে ব্রিক এর চিফ ইনগ্রিডিয়েন্ট, এভাবে মনে রাখো। তাহলে কী হয়ে গেলো, এ বি সি, ঠিক আছে, মানে অ্যালুমিনিয়াম হচ্ছে ব্রিক এর চিফ ইনগ্রিডিয়েন্ট, ওইভাবে কিন্তু পুরো পাতিয়ে বাংলায় পড়ে কিন্তু লিখে রেখেছি, অ্যালুমিনিয়াম হচ্ছে ব্রিকের চিফ ইনগ্রিডিয়েন্ট। তাহলে এখান থেকেও একটা ছক আমি এখানে ড্র করেছি, যেটা হচ্ছে কী বলতো, একদিকে দিয়েছি আমি অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর একদিকে রেখেছি কি না সিলিকা। দেখো সর্বপ্রথম যে অ্যালুমিনিয়াম যখন আমরা ব্রিক বানাই, ওই ব্রিকের মধ্যে অ্যালুমিনিয়াম কত পার্সেন্ট থাকে বলতো, 33% থাকে অ্যালুমিনিয়াম এজ পার কোড, ঠিক আছে। এই যে 33% থাকছে এটা হচ্ছে কি এজ পার কোড, ঠিক আছে। আর এই যে সিলিকা কত পার্সেন্ট থাকে না, 67% থাকে সিলিকা। আবার দেখো এই যে অ্যালুমিনিয়াম কী দেয় বলতো, দেখো অ্যালুমিনিয়াম কত পার্সেন্ট থাকছে, 33%, এই 33%-এর মধ্যে শিল্ড থাকছে 50% আর ক্লে থাকছে 50%, মানে 33%-এর 50% করে শিল্ড আর ক্লে থাকছে। তাহলে অ্যালুমিনিয়াম আমাদের কী দেয় না, অ্যালুমিনিয়াম আমাদের বন্ড দেয়, আর সিলিকা কে দেয় শেপ আর স্ট্রেন্থ দেয়। অ্যালুমিনিয়াম যদি বেশি হয়ে যায় তাহলে কী হবে, ক্র্যাক দেখা দেবে, আবার সিলিকা যদি ব্রিকের মধ্যে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা কী হয়ে যাবে, কোহেশন হয়ে যাবে,
ঠিক আছে। দেখো এরপরে আর কি জানবো এখান থেকে, এখান থেকে আর জানবো দেখো ব্রিকের ওয়াটার অ্যাবজর্পশন রেশিও কত সেটাও জানতে হবে এখান থেকে, কেন এখান থেকেও প্রশ্ন আসে প্রিভিয়াস ইয়ারে অলরেডি এসছে। ঠিক আছে, ওয়াটার অ্যাবজর্পশন ফার্স্ট ক্লাস ব্রিক, সেকেন্ড ক্লাস ব্রিক আর থার্ড ক্লাস ব্রিক, তিনটে ব্রিক কোয়ালিটি রয়েছে এখান থেকে জানবো। ফার্স্ট ক্লাস ব্রিকের যে ওয়াটার অ্যাবজর্পশন রেশিও কত হয় না 20%, সেকেন্ড ক্লাস ব্রিকের ওয়াটার অ্যাবজর্পশন রেশিও কত 22-25%, আর থার্ড ক্লাস ব্রিকের হচ্ছে কত 25-27% ওয়াটার অ্যাবজর্পশন রেশিও। এই ভ্যালুগুলো মনে রাখতে হবে। আচ্ছা এরপরে যে ভ্যালুটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ব্রিকের স্ট্রেংথ। ব্রিকের স্ট্রেন্থ থেকেও প্রশ্ন আসতে পারে, অলরেডি প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসছে। তাহলে দেখো ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, আন্ডার বার্ন, ওভার বার্ন পিচ, এইভাবে মনে রাখো। তাহলে ফার্স্ট ক্লাসের ক্ষেত্রে কত হবে না 105 kg/cm², সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে হবে 75 kg/cm². আচ্ছা তারপর দেখো থার্ড ক্লাসের ক্ষেত্রে কত না 50 kg/cm², আন্ডার বার্নের ক্ষেত্রে কত হবে না 35 kg/cm², যদি ওভার বার্ন বলে তাহলে 350 kg/cm², আর যদি পিচ বলে তাহলে 240 kg/cm². এটা কি না kg/cm² ইউনিটে আমি তোমাদেরকে বললাম। এই যে ভ্যালুটা পেলাম এর সাথে যদি 0.1 যদি গুণ করে দিই তাহলে এই ভ্যালুটা আমরা পাবো, এটা কিসে হয়ে যাবে নিউটন পার মিলিমিটার স্কোয়ারে। তাহলে ফার্স্ট ক্লাস ব্রিকের স্ট্রেন্থ, ব্রিকের স্ট্রেন্থ নিউটন পার মিলিমিটার স্কোয়ারে কত হয়ে যাবে 10.5। ঠিক আছে, মানে 10.5। সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে 7.5, থার্ড ক্লাসের ক্ষেত্রে 5.0, আর আন্ডার বার্নের ক্ষেত্রে 3.5, ওভার বার্নের ক্ষেত্রে 35.0, পিচের ক্ষেত্রে 24.0, এগুলো সব কি নিউটন পার মিলিমিটার স্কোয়ার। তো দেখো ব্রিক থেকে এতগুলো কিন্তু ইনফরমেশান আমাদেরকে জানতে হবে। তাহলে দেখো এই পার্টিকুলার প্রশ্নতে কি বলেছে না এর মেন ইনগ্রিডিয়েন্টটা জিজ্ঞেস করে দিয়েছে। ঠিক আছে, তাহলে মেন ইনগ্রিডিয়েন্ট কি হয়ে যাবে এর মধ্যে, মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কি অ্যালুমিনা, কেন অ্যালুমিনা কী দেয় 33% থাকে আর এটাকে বন প্রোভাইড করে, তাই অ্যালুমিনা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, বুঝতে পারলে? ঠিক আছে, তিনটে প্রশ্ন, আর একটা প্রশ্ন তোমাদেরকে বোঝাবো, দিলে তোমাদের কিন্তু পুরো কনসেপ্টটাই ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে পড়াশুনো করবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। ঠিক আছে, দিলে তার সারাউন্ডিং বলো, ডোমেন বলো, পুরোটাই কভার হচ্ছে। দেখো 4 নম্বর বলছে, দেখো দ্য স্ট্যান্ডার্ড সাইমনস টাইপ অফ রেনগেজ। আচ্ছা, মানে কি তোমার এটা রেনগেজ থেকে প্রশ্ন দিয়ে দিচ্ছে। ঠিক আছে, সাইমনস রেনগেজ উল্লেখ করে দিয়েছে। তাহলে কালেক্টিং এরিয়া অফ দ্য ডায়মিটার, ঠিক আছে, এর যে মানে সাইমনস রেনগেজের যে সাইজ, ঠিক আছে, লেন্থ, ব্রেথ, হাইট, তার যে ডায়মিটার, ওই ডায়মিটারটা কত সেটা জিজ্ঞেস করেছে। তাহলে দেখো আগে বুঝে নেবো, তারপরে অ্যান্সারটা করব। দেখো এখান থেকে দেখো রেনগেজ, রেনগেজের কাজ কী বলো তো, আমরা রেনফল মেজারমেন্ট করার সময় এই রেনফল মেজারমেন্ট করার জন্য আমরা রেনগেজটা ইউজ করি। ঠিক আছে, দেখো যেমন রেকর্ডিং টাইপ অফ রেনগেজ, এই যে টাইপ অফ রেনগেজ যদি দেখি তাহলে দু রকমের রেনগেজ দেখতে পাই, একটা হচ্ছে কি রেকর্ডিং টাইপ অফ রেনগেজ আর একটা হচ্ছে কি নন রেকর্ডিং টাইপ অফ রেনগেজ। তো রেকর্ডিং টাইপ অফ রেনগেজের মধ্যে আমরা 4 রকমের জিনিস মানে রেনগেজ পাই, একটা হচ্ছে কি না ফ্লোট রেনগেজ, যেটা আমরা ইন্ডিয়াতে দেখতে পাওয়া যায় ফ্লোট রেনগেজ, আর একটা হচ্ছে কি টিপলিং বাকেট টাইপ রেনগেজ, তার হচ্ছে ওয়েজিং রেনগেজ, আর একটা হচ্ছে কি টেলিমেট্রিক রেনগেজ। ঠিক আছে, আর নন রেকর্ডিং টাইপ অফ রেনগেজ যদি দেখি তাহলে সেক্ষেত্রে আমরা সাইমনস রেনগেজটা আমরা ইউজ করি। তাহলে দেখো এই যে ফ্লোট রেনগেজ যেটা, সেটা আমরা কোথায় ইউজ করছি না ইন্ডিয়াতে রেজ করছি, আর টিপলিং বাকেট টাইপ যে রেনগেজটা সেটা আমরা হিলি এরিয়াতে ইউজ করছি। ঠিক আছে, তাহলে হিলি এরিয়াতে কত এরিয়াতে আমরা ইউজ করব না 130 কিলোমিটার স্কোয়ারে, 130 কিলোমিটার স্কোয়ারে ডিস্টেন্সে এক একটা করে রেনগেজ আমরা ইউজ করব। আচ্ছা, তারপর হচ্ছে ওয়েজনিং, ওয়েজনিং হচ্ছে কি না সেটা হচ্ছে কি প্লেন রেনগেজ, যেটা প্লেন এরিয়াতে ইউজ করা হয়, কত না 520 কিলোমিটার স্কোয়ার এরিয়াতে আমরা এক একটা করে রেনগেজ ইউজ করি প্লেনতে। আর টেলিমেট্রিক যেটা সেটা হচ্ছে নিউ কনস্ট্রাকশনের ক্ষেত্রে, এখান থেকে তিনটে ভ্যালু মনে রাখতে হবে, একটা হচ্ছে কি যে প্লেন এরিয়া, ঠিক আছে, প্লেন এরিয়াতে আমরা কত ইউজ করছি, প্লেন এরিয়াতে হচ্ছে 520, আর যদি হিলি বলে তাহলে 130, আর একটা হচ্ছে তোমার এই যে ফ্লোট রেকর্ডিং যেটা, হ্যাঁ, সেটা হয়ে যাচ্ছে কত না 260 থেকে কত বলো তো 290। ঠিক আছে, এইগুলোটা ওখানটায় লেখা নেই, এখানটায় বলে দিলাম। তাহলে 130, 260 থেকে 390, আর একটা হচ্ছে কি 520।
और जदि नन रेकर्डिंग टाइप अफ रेनगेज जो बोली तेल से क्षेत्र में कि एक्साम्पल हिसाब से कि हो जाए साइमन्स रेनगेज ठीक है। जो साइमन्स रेनगेजर साइज कत ना 127 इंटू 210 इंटू 305 मिलीमिटारे है तेल डायमिटार जिज्ञेस कर दिए एखान देखो 127 210 305 ठीक है। चलो तेल एखान देखे नेब कोथाय गेल प्रश्न प्रश्न देखो डायमिटार बोल दिए कत हो जाए ना 127 तेल बी हो जाए बी हो जाए करेक्ट आंसर। तो बंधुरा चारटे प्रश्न हमें तुम्हारे साथ पूरा डोमेन धरिए एक्सप्लेन करलम जो प्रिभिया प्रिभियास इयर प्रश्नगुलो तुम्हारे क्यों पढ़ते हैं ठीक है। तो ये तुम्हारा पढ़ाशुना करो ये जो पढ़ाशुना करो तेल क्योंकि तुम्हारे 60% करे आसते को असुविधा है ना खूब इजी भावे किन्तु 60% तुम्हारा किन्तु अचीव करते पारबे शुद्ध प्रिभियास इयर पढ़ले ठीक है। तो ये पढ़ाशुना करते हैं चाकरी पे गले तो टिप्सा दिलाम टिप्सा तुम्हारे किरकम लागल अवश्य क्यों तुम्हारा कमेंट सेक्शने कमेंट कर जानियो एवं सपोर्ट करो और भिडियोटा के बेसि बेसि तुम्हारा शेयर करो जाते प्रत्येक कोणा कोणा भिडियोगुलो जो पे ठीक है। तो कष्ट मेहनत करें क्योंकि प्रचुर खेटे तुम्हारे साथ भिडियोगो बनिए भिडियोर आकार देवार चेषा करी तुम्हारा चैनल के सबसक्राइब करते क्योंकि भूलो ना ठीक है। सबसक्राइब करो एवं लाइक करो शेयर करो और जो कौ जो अटकाय तेल कमेंट सेक्शने गए कमेंट करो। तो बंधुरा आजकल सेशन एखनटा शेष करेक्सट सेशने अन्न किचू ना कि आसब तत तो क्षण जो थैंक यू चलो बाय।